রাজ্য পুলিশের শ্রদ্ধেয় মহানির্দেশক শ্রী ভিএসি যাদব মহোদয়কে সশস্ত্র অভিবাদন জানালেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন রাজ্যের শ্রদ্ধেয় মুখ্য সচিব শ্রী কুমার অলোক মহোদয়। তাই শ্রাবসানি বিসিংন হাস্তেনি মানগোनां সচিবকরা मोजां कुमार आलोक चिनी बिसिं फाइसक पाइनाय রাজ্যের শ্রদ্ধেয় মুখ্য সচিব শ্রী কুমার অলোক মহোদয় আমাদের মাঝে এসে পৌঁছলেন। প্যারেড তাকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। हास्तेनि मानगोनां सचिबकरा मोजां कुमार आलोक चिनी बिसिं फाइसक पाइका पेरेड बनो नांगमानि बरम फुनुका। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব মহোদয় কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছে যাবেন। মন্ত্রীকরা চিনি মানগোनां हास्तेनि मोजां बिप्लब कुमार देव चिनी अर फाइना बागै ताई जरा किसानो नांसिनाय ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব মহোদয় আমাদের মাঝে এসে পৌঁছেছেন। প্যারেড তাকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। त्रिपुरानि मानगोनां मन्त्रीकरा मोजां बिप्लब कुमार देव फाइसक पाइका बनो पेरेड जाय जायखे बरम फुनुका। ত্রিপুরার মাননীয় রাজ্যপাল মহোদয়ের আগমনের বার্তা আমরা শুনতে পাচ্ছি পুলিশ ব্যান্ডের বিউহলের ধ্বনিতে। त्रिपुरानि मानगोनां हास्तेपा फाइमानिजों खोनाय दंखा पुलिस बिउगलनि खरांबाय।
এইমাত্র আমাদের পরম পবিত্র জাতীয় পতাকা উত্তোলন করলেন রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী সত্যদেও নারায়ণ আর্য মহোদয়। প্যারেড রাষ্ট্রীয় অভিবাদন জানালেন। Tabuk nok harbosong banatisaka hasteni mangrang hastepa mejang Satyadeo Narayan Arya tai peret bono rastio borom proka आपका निरीक्षण के लिए हाजिर है श्रीमान। সতেরোশো 1757 সালের পলাশীর প্রান্তরে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। 1947 সালের 15ই আগস্টের মধ্যরাত্রিতে সমগ্র জাতির কাছে এসেছিল নতুন প্রভাতের বার্তা, মুক্তির আনন্দ। 200 বছরের ব্রিটিশ শাসনের নাগপাশ থেকে মুক্ত হয়ে শৃঙ্খলিত জাতি পেয়েছিল স্বাধীনতা। আর 1950 সালের 26শে জানুয়ারি আমরা পেয়েছিলাম আমাদের পবিত্র সংবিধানকে, যেখানে লিপিবদ্ধ রয়েছে সকল ধর্ম, সকল বর্ণ, সকল ভাষার মানুষের সমানাধিকারের দৃঢ় অঙ্গীকার। সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচারের সংকল্প ঘোষণা রয়েছে আমাদের এই সংবিধানের প্রস্তাবনায়। সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার আমাদের সংবিধানের মৌলিক অধিকার। অর্জিত এই অধিকার সমূহ এবং স্বাধীনতাকে রক্ষা করে দেশের সার্বভৌমিকতা ও অখণ্ডতাকে ঐক্যবদ্ধ রাখার মহান দায়িত্ব আমাদের সকলের। যে কোনো মূল্যে প্রজাতন্ত্রকে সুরক্ষিত রাখতে আজকের এই সময়ে দেশবাসী হিসেবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা অহিংসায় বিশ্বাসী। অহিংসায় পরম ধর্ম, এটাই আমাদের পরিচয়। আমাদের স্বাধীনতা দেশের শাশ্বত ভাবনা ও বিবিধের মধ্যে ঐক্যকে প্রদর্শিত করে। সামাজিক একতা এবং সদ্ভাবকে নষ্ট করার সব রকমের প্রচেষ্টাকে আমরা প্রতিহত করব।
2022 সালের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যে সমস্ত পুলিশ অফিসার ও কর্মীগণ ভারতের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনে বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রেসিডেন্টস পুলিশ মেডেল ফর ডিস্টিংগুইশড সার্ভিস শ্রী দেবজিৎ ভট্টাচার্য, সাব ইন্সপেক্টর ইউবি এসবি অর্গানাইজেশন। পুলিশ মেডেল ফর মেরিটোরিয়াস সার্ভিস শ্রী ঠাকুর চাঁদ দাস, সুবেদার জেনারেল ডিউটি 6th ব্যাটালিয়ন ত্রিপুরা স্টেট রাইফেলস। শ্রীমতী মাধবী দাস, উইমেন্স সাব ইন্সপেক্টর ইউবি ধলাই ডিস্ট্রিক্ট। শ্রী সঞ্চিতা নাথ, উইমেন্স সাব ইন্সপেক্টর ইউবি নর্থ ডিস্ট্রিক্ট। শ্রী সমর মুরা সিং, হাবিলদার জেনারেল ডিউটি 9th ব্যাটালিয়ন ত্রিপুরা স্টেট রাইফেলস। শ্রী পুনিরাম দেববর্মা, নায়ক জেনারেল ডিউটি 1st ব্যাটালিয়ন ত্রিপুরা স্টেট রাইফেলস। শ্রীমতী অর্পণা রানী দাস, উইমেন কনস্টেবল নর্থ ডিস্ট্রিক্ট। পদকপ্রাপকদের 2022 সালের স্বাধীনতা দিবসে বিভিন্ন পদকে অলঙ্কৃত করা হবে। এবারে 2020 সালের প্রজাতন্ত্র দিবসে যে সমস্ত পুলিশ অফিসার ও কর্মীগণ ভারতের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনে পুলিশ পদকে ভূষিত হয়েছেন তাদের পদক প্রদান করবেন রাজ্যের মাননীয় রাজ্যপাল মহোদয়। ত্রিপুরা পুলিশে তাদের দীর্ঘ কর্মজীবনে স্ব কর্মক্ষেত্রে তারা নিষ্ঠা, সততা, পারদর্শিতা, উৎকর্ষতা ও বিশিষ্ট সেবার পরিচয় দিয়ে উজ্জ্বল দৃষ্টান্তের স্বাক্ষর রেখেছেন। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কঠিন পরিস্থিতির মোকাবেলা করে তারা ত্রিপুরার জনগণের সেবায় নিজেদের পূর্ণ নিয়োজিত করেছেন এবং সাফল্য লাভ করেছেন। এরই স্বীকৃতি হিসেবে ভারতের মহামান্য রাষ্ট্রপতি তাদের পুলিশ মেডেল ফর মেরিটোরিয়াস সার্ভিসে ভূষিত করেছেন। এখন তাদের এই পদকে অলঙ্কৃত করবেন ত্রিপুরার মাননীয় রাজ্যপাল মহোদয়। পুলিশ মেডেল ফর মেরিটোরিয়াস সার্ভিস শ্রী শঙ্কর দেবনাথ, আইপিএস, এসপি সিকিউরিটি, বর্তমানে এসপি এসবি এবং ভিজিলেন্স। শ্রী দেবনাথ শ্রী সন্তোষ শীল, ইন্সপেক্টর ইউবি খোয়াই ডিস্ট্রিক্ট, বর্তমানে অবসরপ্রাপ্ত। শ্রী শীল শ্রী দুলাল চন্দ্র দত্ত, ইন্সপেক্টর ইউবি গোমতী ডিস্ট্রিক্ট, বর্তমানে ডেপুটি এসপি সাউথ ডিস্ট্রিক্ট। শ্রী দত্ত শ্রী বীরেন্দ্র দেববর্মা, সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ, কেটিডিএস পুলিশ ট্রেনিং একাডেমি। শ্রী দেববর্মা
Sri Nilkamal Sinha, Havildar General Duty, 2nd Battalion, Tripura State Rifles. Sri Sinha. Sri Ashim Datta, Havildar General Duty, 9th Battalion, Tripura State Rifles. Sri Datta. এবারে রাজ্যের মাননীয় রাজ্যপাল মহোদয় 2021 সালের বেস্ট ফরেস্ট রেঞ্জ এবং সেকেন্ড বেস্ট ফরেস্ট রেঞ্জকে পুরস্কৃত করবেন। বেস্ট ফরেস্ট রেঞ্জ পদ্মবিল ফরেস্ট রেঞ্জ অফ খোয়াই ডিস্ট্রিক্ট পুরস্কার গ্রহণ করবেন শ্রীমতী ভবানী দেববর্মা, রেঞ্জ অফিসার, পদ্মবিল ফরেস্ট রেঞ্জ। শ্রীমতী দেববর্মা। Second best forest range, Abhaya Wildlife Range of South District. পুরস্কার গ্রহণ করবেন শ্রী সুব্রত সেন, রেঞ্জ অফিসার, অভয়া ওয়াইল্ড লাইফ রেঞ্জ। শ্রী সেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই শেষ হলো। এবার রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান অতিথি রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী সত্যদেव नारायण आर्य महोदय। मेरे प्यारे त्रिपुरावासी भाइयों एवं बहनों, नमस्कार। 73वें गणतंत्र दिवस के शुभ अवसर पर समस्त राज्यवासियों को मैं हार्दिक अभिनंदन करता हूं। आज का दिन एक राष्ट्रीय पर्व है, क्योंकि 26 जनवरी 1949 को भारतीय संविधान सभा ने भारतीय संविधान को अपनाया, जिससे देश के सभी नागरिकों के लिए न्याय, स्वतंत्रता, समानता और भाईचारे को सुनिश्चित करने के लिए भारत को लोकतांत्रिक गणतंत्र के रूप में स्थापित किया। इस वर्ष स्वतंत्रता की 75वीं वर्षगांठ आज़ादी का अमृत महोत्सव के रूप में मनाया जा रहा है। विश्व भारत के गौरवशाली इतिहास और समृद्धि को मनाने के लिए भारत सरकार की तरफ से एक पहल है। मैं सेना के सभी जवानों और कोरोना महामारी के विरुद्ध लड़ रहे सभी फ्रंट लाइन कर्मियों को उनके साहस, लगन, परिश्रम के लिए नमन करता हूँ। जय हिंद।